তাহলে আমরা বলছিলাম যে রেফ্রিজারেটর কি করবে? রেফ্রিজারেটর করবে কি, এই লোয়ার টেম্পারেচার রিজিয়ন থেকে হিট নিয়ে সে কম্প্রেসরের ওয়ার্কের মাধ্যমে সে এই হিটটাকে সে কি করবে, Q2 দিয়ে হায়ার রিজার্ভারে সে ট্রান্সফার করে, যেটাকে আমরা কন্ডেন্সার নামে চিনি। আর এটা হচ্ছে ইভাপোরেটর। ভাইয়া এই জিনিসটা প্র্যাকটিক্যালি কিভাবে হয়? ও প্র্যাকটিক্যালি যদি আপনি চিন্তা করেন তাহলে হচ্ছে রেফ্রিজারেন্ট থাকে, রেফ্রিজারেন্ট গুলা আপনার প্রথমে কম্প্রেসরের মাধ্যমে কম্প্রেসড করে, এই যে এই জায়গায় কম্প্রেসড করে সে কন্ডেনসেশন হয়ে বেসিক্যালি ঘুরে আসে, কন্ডেনসেশন এবং এক্সপানশন বাল্ব দিয়ে দেন ইভাপোরেটরের মধ্য দিয়ে যায়। প্র্যাকটিক্যালি এরকম আর কি। আমি আপনাকে প্র্যাকটিক্যাল ডায়াগ্রামটাই তাহলে আঁকি। এই একটা ডায়াগ্রামটা দেখাই দিলে ভালো হয়। একটা কম্প্রেসর থাকে, দেন কন্ডেন্সার, তারপর হচ্ছে এক্সপানশন বাল্ব, এখানে প্রেসারটা ড্রপ হয়, থ্রটলিং ডিভাইস আর কি যেটা বলে এটাকে ইভাপোরেটর। এই এটা প্র্যাকটিক্যাল সাইকেলটা এরকম, এখান থেকে 1 2 আপনার রেফ্রিজারেন্টটাকে কম্প্রেসড করবেন, ব্যাপার স্টেট পাবেন, হ্যাঁ ব্যাপার রেফ্রিজারেন্ট, এই ব্যাপার রেফ্রিজারেন্ট কন্ডেন্সার কি করবে, লিকুইড রেফ্রিজারেন্ট করবে। লিকুইড রেফ্রিজারেন্টটা এক্সপানশন বাল্ব দিয়ে প্রেসারকে ড্রপ করে সে কি করবে, ইভাপোরেটরের মধ্যে দিয়ে যাবে। তাহলে এটা কিন্তু লিকুইড রেফ্রিজারেন্টটা এবার ব্যাপার রেফ্রিজারেন্ট হবে। ঠিক আছে, তাহলে আপনি এখন চিন্তা করতে পারেন যে আপনি যদি আরো প্র্যাকটিক্যালি বুঝতে চান, দেখেন লিকুইড ব্যাপার হওয়ার জন্য তাপ কি লাগে নাকি তাপ দিতে হয় উল্টো, বলেন তো? তাপ লাগে। হ্যাঁ, লিকুইড, আপনি পানিকে চিন্তা করেন, আপনি ওয়াটারকে যদি স্টিম করতে চান আপনার তাপ কি লাগবে নাকি তাপ ছাড়বেন, তাপ কি নিবেন না তাপ লাগবে। তাপ লাগবে। এই তাপটা ইভাপোরেটর কোত্থেকে নিবে, এই তার রিজিয়ন থেকে, যেটা আমার এনভায়রনমেন্ট বলতে পারেন, আপনি ফ্রিজের ভিতরের এরিয়াটা বলতে পারেন, হ্যাঁ ইনার সাইড অফ ফ্রিজ। তো রেফ্রিজারেন্টটা বেসিক্যালি এইভাবে কাজ করে। এটা হচ্ছে আমি যেটা আঁকলাম সেটা হচ্ছে ব্যাপার কম্প্রেশন রেফ্রিজারেশন সিস্টেম, ওটা আমাদের আছে, কারণ নেক্সট লেকচারে ওই টপিকটা আছে। ভাইয়া আরেকটা যেটা আছে ব্যাপার অ্যাবজর্পশন যেটা হ্যাঁ আছে হ্যাঁ, ওটাও ওটাও কি? আছে, থার্ড লেকচারে আছে ওটা। ঠিক আছে, আবার আরেকটা আছে এয়ার রেফ্রিজারেশন সাইকেল, ওটাও আছে, সমস্যা নেই, এবং এসি নিয়েও আচ্ছা ঠিক আলোচনা আছে। হবে। আচ্ছা ঠিক আছে। ওকে, তাহলে আমরা রেফ্রিজারেটরের বেসিক যে ডায়াগ্রামটা সেটা আমরা বুঝার চেষ্টা করি। তাহলে এই লোয়ার রিজিয়ন টেম্পারেচার এরিয়া থেকে আমি তাপটা বের করে রেফ্রিজারেটরের মাধ্যমে কম্প্রেসরকে ইউজ করে আমি Q2 নামে, সেটা কন্ডেন্সার বা এনভায়রনমেন্ট বলেন বা সিং বডি বলেন, যেটাই বলেন আপনি, অর্থাৎ এখানে বেশি টেম্পারেচার থাকবে, এটার চাইতে এটা বেশি টেম্পারেচার থাকবে, ওই বেশি টেম্পারেচার রিজিয়নে এই তাপটাকে আপনি ট্রান্সফার করবেন। তাহলে এই রেফ্রিজারেটরটা চলতেছে কিন্তু ওয়ার্ক বা এক্সটার্নাল ওয়ার্ক, আপনি ওয়ার্ক দিলেই এই রেফ্রিজারেটরটা চলবে। তাহলে এই ওয়ার্কটা আমাদের ম্যাথ অনুসারে সেটা ওরা বলতে চাচ্ছে কারের মধ্যে যে ইঞ্জিনটা আছে ওই ইঞ্জিনটার শ্যাফটের মাধ্যমে আমি এই রেফ্রিজারেটরটা চালাচ্ছি। তার মানে ওরা এই কথাটাই কি বলছে যে হিট ইঞ্জিনের শ্যাফটটা রেফ্রিজারেটরের সাথে, এটাই মানে হিট ইঞ্জিনে যে কাজটা পাচ্ছি এটা রেফ্রিজারেটরে ইউজ রাইট করতেছি। রাইট রাইট, এটাই রেফ্রিজারেটর ইউজ করছি আমি। ঠিক আছে,
এখন দেখেন তো আপনি প্রশ্নটা বুঝেন, আবার বুঝেন। হিট ইঞ্জিনের এফিসিয়েন্সি দেওয়া আছে, এই রেফ্রিজারেটরের কপ দেওয়া আছে, এবং হিট রিমুভ করতে হবে এই যে 1 কিলো জুল, এই জায়গাটা থেকে হিট 1 কিলো জুল আপনাকে বের করতে হবে। এটা হচ্ছে আপনার গাড়ির ভিতরের সাইড, ম্যাথ অনুসারে এটা হচ্ছে কারের ইনসাইড। তাহলে এই 1 কিলো জুল তাপ আপনার এখান থেকে বের করার জন্য কতটুকু ফুয়েল দিবেন, কোথায় ফুয়েল দিবেন, এই Q2 রাইট। আপনি ওয়ার্ক পাওয়ার জন্য ফুয়েল দিবেন না এখানে, নাইলে তাপটা আসবে কোত্থেকে, ওই জি। Q2 টা মান কত সেটা আপনাকে বের করতে বলছে, ফুয়েল এনার্জি। প্রশ্নটা কি এই পর্যন্ত আমরা সবাই বুঝছি? হ্যাঁ, আমরা যদি বুঝে থাকি তাহলে আমাদের কি করতে হবে, মোটামুটি আমরা ক্লিয়ার। রেফ্রিজারেটরের কপ যেহেতু দেওয়া আছে এবং রেফ্রিজারেটরের Q1 যেহেতু দেওয়া আছে, আমরা রেফ্রিজারেটরকে চালাতে কত ওয়ার্ক ডান লাগে সেটা বের করে ফেলতে পারবো। সূত্রটা কি হবে তাহলে, কপ অফ রেফ্রিজারেটর, তাহলে সেম জিনিস, আউটপুট বাই ইনপুট। আউটপুটে আপনি রেফ্রিজারেটরের আউটপুট কি এটা না, যত পরিমাণ হিট এখান থেকে বের করা যায় সেটাই আমার আউটপুট Q1। আর ইনপুটে কি, এই রেফ্রিজারেটরকে চালাচ্ছি কি দিয়ে, ওয়ার্ক ডান দিয়ে, তাহলে ডাব্লিউ, কিউ বাই ডাব্লিউ। তাহলে এই কপের মান দেওয়া আছে 3, তাহলে ওয়ার্ক ডান কত আসবে, Q1/3। তাহলে Q1 হচ্ছে 1 কিলোজুল পার 3, তার মানে 1/3 কিলোজুল কাজ। 1/3 কিলোজুল কাজ আমার লাগবে এই রেফ্রিজারেটরটাকে চালাইতে। এখন আসেন, এই 1/3 কিলোজুল কে দিবে, হিট ইঞ্জিন দিবে রাইট। এই 1/3 কিলোজুল তাপটা কে দিবে, কাজটা কে দিবে আমাকে, হিট ইঞ্জিন সাপ্লাই দিবে। তাহলে হিট ইঞ্জিনের কপের রিলেশন বা হিট ইঞ্জিনের থার্মাল এফিসিয়েন্সি সেম কিনা, সেম বলছিলাম না আমরা। তাহলে আমরা কি লিখতে পারবো এখন, এফিসিয়েন্সি সমান হিট ইঞ্জিনের জন্য আউটপুট বাই ইনপুট। তাহলে ওর থার্মাল এফিসিয়েন্সি হচ্ছে 0.35, ওর আউটপুটে আমি পাচ্ছি কাজ, আর ইনপুটে আমি দিচ্ছি Q2 মানে ফুয়েল এনার্জি। তাহলে Q2 সমান হচ্ছে W/0.35। তাহলে W হচ্ছে কত, 1/3 ভাগ 0.35। 1/3 ইন্টু 0.35, 0.95 কিলোজুল। তাহলে 0.95 ফুয়েল এনার্জি আপনার এই রেফ্রিজারেটরটাকে চালাতে বেসিক্যালি হিট ইঞ্জিনে ইউজ করতে হবে। ম্যাথটা বুঝছেন? খুবই সহজ একটা ম্যাথ এবং খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। আচ্ছা, তো এখানে আরো ম্যাথ আছে, যেমন 3 নাম্বারটাতে কি বলছে, 3 নাম্বারটা একটু পড়ে দিই। এটা জাস্ট টু রিজার্ভার, a reversible heat engine receives heat from two thermal reservoir maintained at constant temperature 750 and 500 Kelvin. The engine develops 100 kilowatt of power and rejects এত of heat and heat sink এত। এই যে যেই পাওয়ার, যেই তাপটা সে ছাড়ছে, ওই তাপটা হচ্ছে 3600 কিলোজুল/মিনিট, এবং যে বডিতে ছাড়ছে তাপটা, সেই বডির সিং বডির তাপমাত্রা হচ্ছে 250 কেলভিন। Determine the thermal efficiency of the engine and heat supplied by each thermal reservoir. তাহলে কিভাবে করবেন এটা, এটা একটু কমপ্লেক্স হবে মনে হচ্ছে। তাহলে এখানে আমাকে দুইটা রিজার্ভারে থেকে বলছে হিটটা আসছে। এটা হচ্ছে 750 কেলভিন, এটা হচ্ছে 500 কেলভিন, আর এটা হচ্ছে 250 কেলভিন।
ইঞ্জিন ডেভেলপস 100 কিলোওয়াট পাওয়ার, তার মানে ডাব্লিউ এর মান দেওয়া আছে 100 কিলোওয়াট, রিজেক্ট 3600, তার মানে Q1 3600 কিলোজুল পার মিনিট। ডিটারমাইন থার্মাল এফিসিয়েন্সি, এটার এই হিট ইঞ্জিনটার থার্মাল এফিসিয়েন্সি বের করতে হবে, এবং হিট সাপ্লাইড বাই ইচ থার্মাল রিজার্ভার, প্রতিটা থার্মাল রিজার্ভার ইন্ডিভিজুয়ালি কতটুকু হিট সাপ্লাই করছে। তাহলে কিউ 750 ওয়াট এবং কিউ 500 ওয়াট, এটা আলাদা আলাদা কত হিট আমার রিজার্ভারে দিচ্ছে, সেটা মেইন হিট ইঞ্জিনে দিচ্ছে, সেটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। আপনারা কি প্রশ্ন বুঝছেন? আমি আবার বলি, 750 ডিগ্রি 750 কেলভিন এবং 500 কেলভিনের দুইটা রিজার্ভার থেকে একটা হিট বেসিক্যালি একটা হিট ইঞ্জিনে আসছে, Q2। এই Q2টা এই হিট ইঞ্জিনে আসছে, এবং হিট ইঞ্জিনটা 100 কিলোওয়াট তাপ আপনাকে কাজ দিচ্ছে, এবং বাকি তাপ সে বের করে দিচ্ছে কত ডিগ্রি সেন্টিগ্রেডের বডিতে, 250 কেলভিন সেন্টিগ্রেডের বডিতে, এবং এর Q1টা হচ্ছে 3600 কিলোজুল পার মিনিট, যে রিজেক্ট যে তাপটা সে বের করে দিচ্ছে, হ্যাঁ বর্জন করছে, সেই মানটা হচ্ছে 3600। তাহলে এর থার্মাল এফিসিয়েন্সি আপনি বের করার জন্য দেখেন তো, আপনি এই রিলেশনটা আগে লিখতে হবে কিনা, কারণ এফিসিয়েন্সি সমান কি, ইঞ্জিনের জন্য আউটপুট বাই ইনপুট। তাহলে আউটপুটে আপনি কি পাচ্ছেন, হিট ইঞ্জিন থেকে কাজ, আর ইনপুটে আপনার কি দিচ্ছেন কাজ পাওয়ার জন্য Q2। এই Q2 কিন্তু আপনি জানেন না, বাট Q2 কে আপনি কি লিখতে পারবেন, যেহেতু আমরা জানি কাজ সমান Q2 মাইনাস Q1, তাহলে Q2 কে আপনি কি লিখতে পারবেন, কাজ প্লাস Q1 লেখা যায় কিনা, এটা এখানে লেখেন, কাজ প্লাস Q1 এফিসিয়েন্সি সমান, কাজ আপনি জানেন 100 কিলোওয়াট, 100 কিলোওয়াট এককগুলো খেয়াল রাখবেন, প্লাস Q1 হচ্ছে 3600, তাহলে 3600 কি একক আছে, কিলোজুল পার মিনিটে আছে, এটাকে 60 দিয়ে ভাগ করলে এটা চলে গেল সেকেন্ড, আর সেকেন্ড মানে এর এককটাও কি হয়ে গেল, কিলোওয়াট হয়ে গেল। তাহলে কিলোজুল পার সেকেন্ডকে আমরা কি লিখতে পারবো, কিলোওয়াট লিখতে পারবো, সো আমরা সরাসরি এটাকে কিলোওয়াটেই লিখে দেব। তাহলে এখান থেকে কত আসছে, কারো আসছে দেখেন তো, 0.625, মানে 62.5%, রাইট, এরকম। হ্যাঁ। তাহলে এটা একটা আনসার গেল। এখন এটা সহজ, হ্যাঁ এটা আমরা সবাই পারবো, বাট আপনাকে যখন বলছে যে ইন্ডিভিজুয়ালি এই 750 এখানে এই হিটটাতে আনার জন্য কত কাজ করছে, এই 500 কেলভিন থেকে কত তাপ আসতেছে, রাইট, দুইটা রিজার্ভার, তাহলে দুইটা রিজার্ভারকে আমি প্যারালাল করেই তো একটা কিউ আনছি, তাহলে ইন্ডিভিজুয়াল কিউ কত তাদের, সেটা আমাকে ফাইন্ড আউট করতে বলছে। ঠিক আছে, তাহলে আমরা দেখি, আমরা এখন এন্ট্রপির ব্যাপারটাতে যাব। তো দেখেন তো এরা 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 নিজেদের মধ্যে রিভার্সিবল প্রসেস কিনা, দুইজনে একত্র হয়ে দেন একটা তাপ এক জায়গায় কি করছে, তারা দিচ্ছে কম্বিনেশন করে, তাদের মধ্যে একটা কম্বিনেশন হয়ে দেন তারা একটা তাপ দিচ্ছে, দুইজন থেকে একটা তাপ বেরোচ্ছে, দুইজনের তাপের যোগফলটা হচ্ছে এই Q2টা, এটা তো বোঝা যাচ্ছে, রাইট। তাহলে আমি এই জিনিসটা লিখতে পারি না যে Q750 প্লাস Q500 ইকুয়াল হচ্ছে Q2, রাইট, এটা লেখা যায়। তাহলে এটা যদি লেখা যায়, এই Q2টা আপনার লাগতেছে না, এই Q2টা আমাকে বের করতে হবে। তাহলে Q2 আপনি কিভাবে বের করবেন, আমরা কি দেখছিলাম যে Q2 সমান হচ্ছে W মাইনাস Q1, তাহলে Wটা ছিল 100 কিলোওয়াট মাইনাস Q1 ছিল 3600/60 কিলোওয়াট। বাট W প্লাস Q1 হবে তো, হ্যাঁ হ্যাঁ, গুড। 100 কত আসে, 160, 160, হ্যাঁ কিলোওয়াট। এতটুকু কি আমরা সবাই বুঝছি? তাহলে আমার মোট তাপটা বেসিক্যালি এখানে ঢুকছে কত,
160 কিলোওয়াট। তাহলে এই কিউ 750 এবং কিউ 500 দুইজন মিলে আমাকে মোট 160 কিলোওয়াট দিচ্ছে। মোট 160 কিলোওয়াট দিচ্ছে, এটা আমরা ক্লিয়ার, রাইট? এখন যেহেতু এরা রিভার্সিবল প্রসেস, দুটো রিজার্ভার সেম তাদের কম্বিনেশনে তারা কিন্তু একটা হিট এখানে দিচ্ছে, সো আমরা একটা রিলেশন লিখতে পারি। রিভার্সিবল প্রসেসের জন্য আমরা কি রিলেশন লিখছিলাম, যে কিউ বাই টি ইকুয়াল কিউ বাই টি। দুজনের এন্ট্রপির মান কি হবে, এন্ট্রপির মান কি হবে, সেম হবে, রাইট? এটা বলছিলাম। তাহলে এই কিউটা, এই কিউ বাই টিটা আমরা লিখবো 750 এর জন্য, আর এই কিউ বাই টিটা আমরা লিখবো 500 এর জন্য। তাহলে কিউ 750 লিখে ফেললাম, আর কিউ 750 এর টেম্পারেচার কত, 750 কেলভিন, এই 750 বসাইলাম ওর টেম্পারেচার। কিউ 500 কত হবে, তাহলে 160 থেকে কিউ 750 বাদ দিলেই কি আমি কিউ 500 পাচ্ছি না, ডিভাইডেড বাই 500। এখান থেকে আপনি কিউ 750 এটার মানটা বের করুন। আপনাদের কি বুঝতে সমস্যা হচ্ছে? এরা দুইজন রিভার্সিবল প্রসেসে আছে, যার কারণে এরকম ঘটনাটা হলো। যদি রিভার্সিবল থাকতো তাহলে কিন্তু একটু ভিন্ন হইতো। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, কখন আমি বুঝবো এটাই রিভার্সিবল, কখন রিভার্সিবল বুঝবো? সেটার জন্য আমাদের একটা ডায়াগ্রাম আমি কিন্তু আপনাকে ফার্স্টেই ছোট করে একটা ডায়াগ্রাম দেখাচ্ছিলাম। এই দেখেন, এই এই পাশাপাশি সরাসরি যে জিনিসটা স্টেট 1 থেকে স্টেট 2 তে যায় সেটা হচ্ছে রিভার্সিবল প্রসেস। আর অনেক ঘুরে ফিরে যদি আপনি বলেন ইরিভার্সিবল প্রসেস। এবং ইরিভার্সিবল প্রসেসে একটা কথা আমরা বলছিলাম, ইরিভার্সিবল প্রসেসের তাপ এক জায়গা থেকে চলে গেলে ওটা আর ওই জায়গায় ফেরত আসবে না, এটাও এই কথাটাও আমরা বলছিলাম। ওদের মধ্যে কোনো শেয়ারিং নেই, ওরা একজন যা আছে ওই আরেকজনকে সেই তা দিয়ে দিচ্ছে, এরকম টাইপের একটা জিনিস। ব্যালেন্সিং নাই তাদের মধ্যে, যার কারণে তাদের এন্ট্রপির পরিবর্তনটার একটা ভ্যালু আসবে। এটা কত আসছে, 96। তাহলে Q75 হচ্ছে 96 কিলো ওয়াট, রাইট? জি ভাই, কিলোওয়াট। তাহলে Q500 কত আসবে, 160 থেকে 96 টা 64 কিলোওয়াট। এই দুটো হচ্ছে आंसर। ইন্ডিভিজুয়ালি তারা এত তাপ শেয়ার করছে, তো এই ম্যাথটাও ইম্পর্টেন্ট আছে, এই ম্যাথটা করবেন, আবার ট্রাই করবেন এটা। ভাই কিউ বাই টিটা আরেকটু বলেন। আচ্ছা আচ্ছা, কিউ বাই টি এখানে, এখানে প্রশ্নটা একটু খেয়াল করি আমরা। হ্যাঁ, প্রশ্নটাতে কি বলছে, এই রিভার্সিবল, এই দেখেন কথাটা আছেই লেখা, এখানে কি লেখা আছে, এই রিভার্সিবল হিট ইঞ্জিন কথাটা লেখা আছে কিনা? জি ভাই। আচ্ছা, তাহলে রিভার্সিবল হিট ইঞ্জিন রিসিভস হিট ফ্রম টু থার্মাল রিজার্ভার মেইনটেইন এট কনস্ট্যান্ট টেম্পারেচার অফ 750 এবং 500। তার মানে আপনাকে এই জিনিসটাই বলতেছে যে একটা রিভার্সিবল হিট ইঞ্জিন 750 কেলভিন এবং 500 কেলভিন এই দুইটা রিজার্ভার থেকে একটা হিট নিচ্ছে, এতটুকু বুঝছেন? এরা দুইজন যেহেতু, এটা যেহেতু রিভার্সিবল হিট ইঞ্জিন, তাহলে এদের হিটিং যে সোর্সটা, হিট যেখান থেকে আসবে ওইটাও কি রিভার্সিবল প্রসেস হয়ে আসবে না, হবে কিনা রিভার্সিবল প্রসেস? আচ্ছা, তাহলে রিভার্সিবল প্রসেস যদি হয়, আপনি কি এটা মানতে নারাজ, মানে এরা দুইজন রিভার্সিবল প্রসেস না, এরকম কিছু প্রবলেম হচ্ছে কারো? না ভাই, রিভার্সিবল প্রসেস এটা। ওকে, রিভার্সিবল প্রসেস। তাহলে রিভার্সিবল প্রসেসে আমি কি বললাম, এন্ট্রপি কি হবে, রিভার্সিবল প্রসেসের এন্ট্রপি কিউ বাই টি, এটা হবে এন্ট্রপি সমান হবে, অর্থাৎ কোয়ান্টিটি সেম হবে। আমি বলছি যে এই কিউ বাই টি এর যে ভ্যালুটা, সেটা যদি 10 আসে, 10 দিয়ে एग्जांपल দিছিলাম, এই কিউ বাই টি এর ভ্যালুটাও
10 আসবে, অর্থাৎ কোয়ান্টিটি সেম হবে। তাহলে কোয়ান্টিটি যদি সেম হয়, এই কিউ বাই টি ইকুয়াল কিউ বাই টি আপনি লিখতে পারেন কিনা? জি। আচ্ছা, তাহলে এই 750 কেলভিনের রিজার্ভারটার এন্ট্রপি এবং 500 কেলভিনের রিজার্ভারের এন্ট্রপির আপনি সমান লিখতে পারেন কিনা? জি ভাই। আচ্ছা, তাহলে এই 750 এর কিউ হচ্ছে কিউ 750 ধরলাম, আর 750 এর তাপমাত্রা কত? 750 কেলভিন, ইকুয়াল ইকুয়াল এটার কিউ হচ্ছে 500 কেলভিনের কিউটা। তাহলে আমার মোট কিউ হচ্ছে 160। 160 থেকে 750 এর কিউ যদি আমি বাদ দিয়ে দিই, তাইলেই এটা 500 কিউ কিনা, অর্থাৎ 500 কেলভিনের রিজার্ভারের কিউ। তাহলে 160 মাইনাস কিউ 750 লিখতে পারি, রাইট? এটা বুঝছেন? এই লাইনটা বুঝছেন? জি ভাই। হ্যাঁ ভাই, বুঝছি এটা। 500 কেলভিনের টেম্পারেচার 500 লিখলাম, ওকে। এখান থেকে কিউ 750 বেড়ে গেল, এবং দেন 160 থেকে এটা বাদ দিলে 500 টা বেড়ে গেল। আপনি এখন ক্লিয়ার? ভাই দুইটা দুইটা সোর্স যেহেতু প্যারালালি হইছে, রিভার্সিবল বোঝা যাচ্ছে, কিন্তু এখানে ইরিভার্সিবল এর কোনো এক্সাম্পল দেওয়া যাবে? ও ও আচ্ছা আচ্ছা, ইরিভার্সিবল যদি হয় তাহলে হিট সোর্স এভাবে ডিরেক্ট আসবে না হিটটা। এটা আমি আপনাকে দেখাই তাহলে। ভালো কথা বলছেন, এটা আসতেই পারে, মানে এরা কি ইন্ডিভিজুয়ালি ঢুকতেছে কিনা দেখেন তো। জি ভাই। তাহলে এদের মধ্যে এরা কি রিভার্সিবল না ইরিভার্সিবল? এই হিটটা দিয়ে ফেলছে একে, এই হিটটা হিট ইঞ্জিনে দিয়ে ফেলছে, হিট ইঞ্জিন তো আর কখনো একে ব্যাক করবে না। ব্যাক করবে? না। ব্যাক না করলে কি না ভাই। ইরিভার্সিবল কিনা? এই যে হিটটা দিবে, এই হিটটা কি হিট ইঞ্জিন এরে ব্যাক করবে? তাহলে এরা দুইজন কি প্রসেস? ইরিভার্সিবল প্রসেস। এখন বুঝছেন? মানে সোর্স গুলো যদি একদম সেপারেটলি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেপারেটলি যদি ওরা হিট ইঞ্জিনে আসে, তাহলে তো ওদের মধ্যে কোনো হিটের ব্যালেন্সই নেই, ওরা হিট ইঞ্জিনকে দিয়েই দিচ্ছে ইন্ডিভিজুয়াল হিটটা, ওদের মধ্যে কোনো এক্সচেঞ্জ নেই। বাট যখন তারা দুজন একসাথে হচ্ছে, আগে যে আমরা দুজন একত্রে গিয়ে হিট ইঞ্জিনে যাব, আমার জন্য ওয়েট করিস, এরকম যদি হয়, তাহলে ওরা আগে রিভার্সিবল হইতে হবে কিনা? জি ভাই, বুঝতে পারছি। হ্যাঁ, থ্যাংক ইউ। আচ্ছা, তাইলে নেক্সট এখানে আরেকটা ম্যাথ আছে, এগুলো আপনারা পারবেন। আমি এই জিনিসটা একটু আলোচনা করি, যদিও বা এটা কালকে আমাদের টপিকে আবার আছে, বাট ওটা ব্যাপার কম্প্রেশন হয়ে আছে। আমরা আজকে এই রেফ্রিজারেটরের ডায়াগ্রামটা আমি একটু আগে যেটা আলোচনা করছি ওইটা এখানে লেখা, দেখেন তো সব ঠিক আছে কিনা। কন্ডেনসেশন লিখছিলাম না উপরে, বড় টেম্পারেচারকে T2 কন্ডেনসেশন এরিয়া, আর ছোট টেম্পারেচার এরিয়াকে কি বললাম? ইভাপোরেশন এরিয়া। তাহলে তাপটা কোত্থেকে যাবে? এই লোয়ার টেম্পারেচার থেকে হায়ার টেম্পারেচারের দিকে যাবে। তাহলে লোয়ার টেম্পারেচারের থেকে হায়ার টেম্পারেচারে যাবে কার মাধ্যমে? কম্প্রেসর ওয়ার্ক। কম্প্রেসরের মাধ্যমে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আমার রেফ্রিজারেশন সিস্টেম। তাহলে এই কিউ2টা আমার কন্ডেন্সারের মধ্যে দিয়ে এনভায়রনমেন্টে সে আউট হয়ে যাচ্ছে। তাহলে এখন আমাকে এই কপের ব্যাপারটা দেখেন, আমি বুঝেছি কিনা। কপ মানে কি বললাম? আউটপুট বা ইনপুট। আউটপুট বাই ইনপুট। এই আউটপুটটা হচ্ছে আমরা শিখবো রেফ্রিজারেটিং ইফেক্ট নামে। মানে এই জিনিসটাকে কত ঠান্ডা করতে পারি, এই ব্যাপারটা আপনি এভাবেও বলতে পারেন যে কুলিং ক্যাপাসিটি। যদি এসির বেলায় বলি, আমরা এটাকে বলি কুলিং ক্যাপাসিটি। কুলিং ক্যাপাসিটি। তাহলে রেফ্রিজারেটরের বেলায় আমরা এটাকে কি বলতেছি সুন্দর করে? রেফ্রিজারেটিং ইফেক্ট বাই এ ওয়ার্ড নাম।
ইনপুটে ওয়ার্ক ডান, যেটা কে দিবে, কম্প্রেসর দিবে। তাহলে কপারকে আরো কি লিখতে পারেন, এই রেফ্রিজারেটিং ইফেক্টটা কোনটা, এই Q1টা। সো Q1 লিখে ফেললাম। ওয়ার্ক ডান কি, W কে কি লেখা যাবে, Q2 - Q1 লিখলাম। এবং টেম্পারেচার দিয়ে যদি আমরা লিখতে পারি তবে সেটা হবে T1 বাই T2 - T1। এটা কি কোত্থেকে আসছে, Q1 সমান T1, একটু আগে বলছি এখনই খাই ফেলছো। ভাই ম্যাক্সিমাম আর মিনিমাম যে ইভাপোরেশন এরিয়াতে T1 আর কনডেন্সার এরিয়াতে T2। না সেটা তো ঠিক আছে, কিন্তু এটা কেন, এই রিলেশনটা কিভাবে আসছে ডাইরেক্ট? ওটা হচ্ছে ভাইয়া কার্নট হিট আর হ্যাঁ, টেম্পারেচার রিলেশন। রাইট রাইট, গুড। কার্নোটের হিট এন্ড টেম্পারেচারের রিলেশনটা আমি এখানে তারপর একবার লিখি, Q2 বাই Q1 ইকুয়াল আমরা কি লিখবো, T2 বাই T2/T1 T1। ঠিক আছে, এটা হচ্ছে কি কার্নোট সাইকেলের বা কার্নোট ইঞ্জিনের হিট এন্ড টেম্পারেচার রিলেশন। এই জিনিসটা থেকে আমরা এই জিনিসটা লিখতে পারি। এখন আরেকটা মজার জিনিস দেখেন, যদি ভাইয়া হ্যাঁ ভাইয়া এই রেফ্রিজারেশনের ক্ষেত্রে সোর্স আর সিঙ্কের টেম্পারেচার গুলো কি হবে? ও, সিং বেসিক্যালি, সোর্স বেসিক্যালি হচ্ছে যার থেকে আপনি হিটটা নেন, বুঝেন, যার থেকে হিটটা নেন ওর নামে সোর্স। আর যার মধ্যে ইভাপোরেটর হবে, হ্যাঁ ইভাপোরেটর সোর্স হবে ভাইয়া। হ্যাঁ হইতেই পারে, আমি হিটটা এখান থেকে নিচ্ছি আর এটাতে ছেড়ে দিচ্ছি। এখন সোর্সের সাথে যদি আপনি সিঙ্ককে অলওয়েজ কনসিডার করেন, সেটা একটা ব্যাপার আছে। যেমন আমরা রেফ্রিজারেটর কিন্তু এভাবেও কনসিডার করি যে ব্রাইন আর সিঙ্ক, বুঝেন নাকি করেন না, অস্বীকার তো করতে পারবেন না যে ব্রাইন ইউজ করেন না আপনি, ব্রাইন আর সিঙ্ক করেন কিনা বলেন। এখন ব্রাইন মানে কি বুঝেন, নোনা পানি, কম টেম্পারেচারের পানি, কম তাপমাত্রার এরিয়া, সবকিছুই বুঝেন। আর সিং মানে কি, সচরাচর আমরা কি বলি, সিং মানে কি, গরম তাপমাত্রা, গরম বডি, রাইট? তা আপনার কিন্তু রেফ্রিজারেশনে এটা ব্রাইন সাইড হয়ে যাচ্ছে আর এটা সিং সাইড হয়ে যাচ্ছে, এগুলো একটা ব্যাপার। এখন আপনি কম্পেয়ার করেন সোর্স আর সিঙ্কের মধ্যে আপনি কাকে কি নাম দিবেন, এটা আপনার উপর, এটা ম্যাথের উপর না, কোনো কিছুই না ম্যাথে। মানে সিং বললেই যে এটা অলওয়েজ সোর্সে হবে বা সিং বললেই যে এটা ইভাপোরেশন সাইডে হবে, ব্যাপারটা এরকম না। আপনি সোর্সের সাথে যদি সিঙ্ককে কনসিডার করেন, ওকে আমি বুঝাচ্ছি আপনাকে, আপনি দেখেন সোর্সের সাথে যদি সিঙ্ককে কনসিডার করেন তাহলে আপনি চিন্তা করেন তো সোর্স মানে কি বোঝাচ্ছে। সোর্স মানে হচ্ছে আপনি যেখান থেকে হিটটা নিচ্ছেন সে হচ্ছে সোর্স। তাহলে রেফ্রিজারেশন সিস্টেমে আপনি হিটটা নিচ্ছেন কোত্থেকে, এখান থেকে, তাহলে ও সোর্স। হ্যাঁ, তাহলে এই সোর্স না, এই আপনারা কি বিশ্বাস করতে পারতেছেন না এরকম কিছু? করতেছি। জি ভাই, না সমস্যা নেই। হ্যাঁ, আপনি সোর্স আর সিঙ্ক, আমি আপনার কথা মতো আনসারটা দিচ্ছি। আপনি যেহেতু সোর্স আর সিঙ্ক নিয়েই কথাটা বলছেন, তাহলে আমি সোর্স জিনিসটাকে ধরতে পারলেই সিঙ্ক অটোমেটিক্যালি বের হয়ে আসবে। কারণ সিঙ্ক এটা খুবই ফালতু একটা জিনিস। সিঙ্ক মানে কিন্তু এটা আপনি বাংলায় যদি টাইপ করেন অর্থাৎ ইংলিশ যদি দেখেন তাহলে দেখবেন আপনি গরম বডি, রাইট? আমি কি ভুল বলতেছি কিনা বলিয়েন, গরম বডি কিন্তু দেখবেন। তো গরম বডি মানে কিন্তু আমি রেফ্রিজারেশনের বেলায় সোজাসুজি বুঝবো যে এই যে সেটটা বেশি গরম ওটার নাম হবে সিঙ্ক। কিন্তু আপনি হিট ইঞ্জিনে চিন্তা করুন তো, সিঙ্ক কোনটাকে ধরেন, Q1 কে আপনি সিঙ্ক ধরেন আর Q2 হচ্ছে সোর্স। তাহলে কেন Q2 কে সিঙ্ক বলতেছি না আমরা, একে কিন্তু আমরা সোর্সে বলতেছি, এ হচ্ছে সোর্স আর Q1 হচ্ছে সিঙ্ক। তো আপনি ওইটা চিন্তা করে এটা মিলাইতে যায় না, আপনি কম্পেয়ার কার সাথে করতেছেন সেটা দেখেন। আপনি যখন ব্রাইন আর সিঙ্কের কম্পেয়ার করতেছেন, ওই সিঙ্কের গরম বডির চেয়ে ব্রাইন আরো কম, আরো নরমাল, আরো কম, কম তাপমাত্রা বোঝাচ্ছে। তাহলে কম তাপমাত্রার ওই বডিটা তখন ইভাপোরেশন সাইড, সিঙ্ক তখন কনডেনসেশন সাইড। আর সোর্স আর সিঙ্ক যদি চিন্তা করেন তাহলে সোর্স তখন হয়ে যাবে ইভাপোরেশন সাইড আর সিঙ্ক হয়ে যাবে কনডেনসেশন সাইড। আমি আশা করি বুঝাতে পারছি, বাকিটা ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। এখানে যেটা জিনিস বুঝাতে চাচ্ছিলাম, যদি আপনি কিউ দিয়ে কপ বের করেন, হ্যাঁ কোনো ম্যাথে
কোন ম্যাথে অ্যাকচুয়াল কপ আর আইডিয়াল কপের একটা কনফিউশন আসে। এটা মোটামুটি আমি বই থেকে এটা এইভাবেই পাইলাম আর কি, যে কিউ দিয়ে আপনি যদি কপটা বের করেন, যে কপটা পাবেন সেটা হচ্ছে অ্যাকচুয়াল কপ, আর টি দিয়ে যদি আপনি কপ বের করেন তবে সেটা পাবেন আইডিয়াল কপ। এই অ্যাকচুয়াল কপ এবং আইডিয়াল কপের ওরা যদি 100% এফিশিয়েন্ট হয়, 100% কপ এফিশিয়েন্ট তাদের যদি সেম হয় তবে সেম আসবে। কিন্তু যদি তাদের মধ্যে যদি কপের জামালা হয়, যেমন অ্যাকচুয়াল কপ আইডিয়াল কপের 1/3 অংশ, এরকম কিন্তু ম্যাথ আছে, তখনই এই রিলেশনটা আপনি ইউজ করতে পারবেন, আদারওয়াইজ না। কিন্তু আচ্ছা, এটা গেল। তাহলে এই কপটাকে আমরা এভাবেও বলতে পারি যে কপ সমান কি, ইভাপোরেশন ওয়ার্ক বাই কম্প্রেসর ওয়ার্ক। এই যে ইভাপোরেশন ওয়ার্ক, এখানে এই কিউটা বের করবে কে, ইভাপোরেটর, এই কারণে ইভাপোরেশন ওয়ার্ক, আর এই কাজটা করবে কে, কম্প্রেসর, এই কারণে কম্প্রেসর ওয়ার্ক। গেল। এই ব্যাপারটা কি ক্লিয়ার? জি ভাই। আচ্ছা প্রান্ত, তুমি কি কোশ্চেনের আনসারটা পাইছো? তুমি কোশ্চেন হ্যাঁ ভাই, করছিলে পাইছি বলে ভাই। না? হ্যাঁ, হ্যাঁ, পাইছি ভাই। আচ্ছা আচ্ছা। এবার আসো, এই কিউ বেচারা, এই রেফ্রিজারেটিং ইফেক্ট যখন আমরা বের করতে চাই, এই বেচারা নিয়ে অনেক ঝামেলা পোহাইতে হয় আমাদেরকে। হয়তো এই বেচারা মাঝে মাঝে কোল্ড স্টোরেজ হয়ে যায়, এটার নাম মাঝে মাঝে কোল্ড স্টোরেজ হয়ে যায়, মাঝে মাঝে এটা পানিরে কি করে, বরফ করে, পানি থেকে আইস, মানে এক একবার এক এক ধরনের। মাঝে মাঝে 0 ডিগ্রির ওয়াটার 0 ডিগ্রি আইসে কনভার্ট করতে বলে, অথবা মাঝে মাঝে টেম্পারেচার দেওয়া থাকে, ওই টেম্পারেচারকে আরো -5 বা 6 এরকম টেম্পারেচারে আপনাকে বরফ বানাইতে বলে। যাই বলুক, এটার নাম কি, Q1। তাহলে এই Q1 কে আপনি কি কি লিখতে পারেন দেখেন, আপনি শুধু ml ও কিন্তু লিখতে পারেন চাইলেই, ms del t ও লিখতে পারেন, আবার ms del t প্লাস ml এই দুটো একসাথেও লিখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রয়োজনের স্বার্থে। যেমন আমি আপনাকে একটু বুঝাই, যেমন আমি যদি আপনাকে বলি 10 ডিগ্রি সেন্টিগ্রেডের পানি -5 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে নিতে হবে, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে আইস। তাহলে 10 ডিগ্রি সেন্টিগ্রেডের পানি -5 ডিগ্রি সেন্টিগ্রেড বরফে নিবেন, তাহলে পানিটা 10 ডিগ্রি থেকে আগে 0 ডিগ্রির পানিতে যাবে না? জি ভাই। তাহলে এখানে তাপ লাগবে আমার, কিউ সমান কি, ms del t। এমএস ডেলটি 0 ডিগ্রি সেন্টিগ্রেডের পানিটা 0 ডিগ্রি বরফ হয়ে যাবে। 0 ডিগ্রির বরফে যাবে, তার মানে ওয়াটার ইজ কনভার্টেড ইনটু আইস। তাহলে এখানের যে কিউটা লাগবে সেটা হয়ে যাবে ml। আবার 0 ডিগ্রির বরফটা -5 ডিগ্রি সেন্টিগ্রেড বরফে হবে, তাহলে এটার স্টেটটা কিন্তু সেম, আইস, এবং এটার কিউ দরকার তখন ms del t, কারণ তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, তাপমাত্রা চেঞ্জ হচ্ছে। যখন তাপমাত্রা চেঞ্জ হচ্ছে না তখনই আসতেছে ml, যখন তাপমাত্রা চেঞ্জ হচ্ছে ms del t, তাপমাত্রা চেঞ্জ ms del t, তাপমাত্রা চেঞ্জ নাই ml। তাহলে এই 10 ডিগ্রি সেন্টিগ্রেডের পানিটাকে -5 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে নিতে আপনার মোট কিউর ইকুয়েশন কি আসছে, কিউ সমান ms del t প্লাস ml প্লাস ms del t। এটাই হচ্ছে আপনার কিউ, আর এর নাম হচ্ছে Q1। বুঝছেন? এটা এইভাবে থাকতে পারে। তবে আরেকটা ব্যাপার আমি একটু অ্যালার্ট করে দিই, এটা এই কাজটা ঘটবে কোথায়, ইভাপোরেটর। ইভাপোরেটর। এই কাজটা ঘটবে ইভাপোরেটর। সো আপনার একটা আপনার কাছে একটা রেফ্রিজারেটর আছে যেটার তাপমাত্রা 100 কেলভিন থেকে বা মনে করেন 200 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বোচ্চ কাজ করে, আর তার লোয়ার টেম্পারেচার হচ্ছে মনে করেন -10 ডিগ্রি সেন্টিগ্রেড। আপনাকে বরফ কিন্তু বানাইতে বলছে -5 ডিগ্রি সেন্টিগ্রেড, আপনি আবার একটু পন্ডিতামি করে -10 পর্যন্ত এটাকে নিয়ে যায় না টেনে। হ্যাঁ,
আপনাকে বরফ যতটুকু বানাইতে বলবে যত ডিগ্রির ঠিক অত ডিগ্রিতেই বরফ বানাবেন। আর আপনাকে যদি কোনো টেম্পারেচার বলেই নেওয়া না থাকে তাহলে আপনি বরফটাকে 0 ডিগ্রিতে রাখবেন, 0 ডিগ্রির বরফ বানাবেন, কিন্তু আপনি -10 ডিগ্রি বরফ আনতে যাবেন না। বুঝছেন? এটা হচ্ছে রেফ্রিজারেশনের কপ বের করার জন্য টেম্পারেচার রেঞ্জ দেওয়া আছে, কিন্তু এটার সাথে এটার রিলেশন নেই। এই ওয়াটার আর আইসের কনভার্ট হওয়ার ব্যাপারটাতে এর রেঞ্জের রিলেশন নেই। কেন? এই রেফ্রিজারেটরটা কিছুক্ষণ পর 30 ডিগ্রি সেন্টিগ্রেডের পানি এনে রাখতে পারেন না আপনি? ওকে আপনি বলতে পারেন না যে আমার 0 ডিগ্রির বরফ দরকার, আপনি কি -10-এ তখন নিবেন? সো এটা এটা তার রেঞ্জ, বাট এটা হচ্ছে আপনার প্রয়োজন, কতটুকু খাইতে চাচ্ছেন আপনি পানিটা, সেটাই। এটা অনেকের একটু প্রবলেম হয়, এই কারণে বলে দিলাম। তো এখানকার যে এসটা আপনি দেখতেছেন, হ্যাঁ, এই এসটা হচ্ছে স্পেসিফিক হিট। আপনি পানিকে বরফ করতেছেন, সো পানির ভাই স্পেসিফিক হিট। ভাই হ্যাঁ, রেঞ্জটা একটু বলেন আবার রেঞ্জটা। ভাই রেঞ্জ 10 ডিগ্রি টু 200 ডিগ্রিতে একটু বলেন রেঞ্জটা। আচ্ছা আচ্ছা, রেঞ্জটা আবার একটু বলি। মানে আমি বলতে চাচ্ছি এই রেফ্রিজারেটরটা, যে রেফ্রিজারেটর সিস্টেমটা আমরা বাসায় নিয়ে আসছি, বাসায় ব্যবহার করছি, এর রেঞ্জটা হচ্ছে এই ম্যাক্সিমাম টেম্পারেচার কনডেনসেশনে ছাড়তে পারবে কত? 200 ডিগ্রি সেন্টিগ্রেড। আর সে -10 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত একটা বস্তুকে সর্বনিম্ন তাপমাত্রায় নিতে পারবে, এর বেশি নিচে যাবে না। -11তে যাবে না, সে যাবে না, -12তে যাবে না, কিন্তু -9 পর্যন্ত কাজ করবে, -8 কাজ করবে, -10 কাজ করবে, কিন্তু -11 -12 এর নিচে যাইতে পারবে না। এটা হচ্ছে তার রেঞ্জ, এটা এটা তার বৈশিষ্ট্য। এই রেফ্রিজারেটরটা আপনি আরো একটু টাকা দিয়ে কিনলে হয়তো -50 তো যেতে পারত, রাইট? এটা তার রেঞ্জ, এটা আপনার কেনার উপরে, দামের উপরে এবং ওর বৈশিষ্ট্য অনুসারে এটা ডিপেন্ড করতেছে। তো আপনি এই ফ্রিজটা থেকে, আপনি মনে করেন এই ফ্রিজটা -10 ডিগ্রি রেঞ্জ, আপনি একটা 10 ডিগ্রি সেন্টিগ্রেডের পানিকে -5 ডিগ্রি সেন্টিগ্রেডের বরফে নিতে চাচ্ছেন, তাহলে আমি সেটাই বলতেছি, যে কাজটা আপনার করতে চাচ্ছেন সেটা আপনার ব্যাপার, কতটুকু করবেন, কিন্তু রেঞ্জটা কখনোই এটাকে ক্রস করবে না, -10 কে ক্রস করবে না। এই 10 ডিগ্রি সেন্টিগ্রেডের পানি -5 ডিগ্রি পর্যন্ত হবে, এবং ওরে যদি -5 নিতে বলে আপনার কিউটা বের করবেন -5 দিয়েই, এর নিচে না। আপনি 6 নিয়ে, আপনি ওর রেঞ্জ -10, এই কারণে যদি আপনি এখানে -10 লেখেন, দেখেন তো তাপ বেড়ে যাচ্ছে কিনা। 10 ডিগ্রির তাপ আর আগে ছিল 5 ডিগ্রির তাপ, তাহলে তাপের ভারসাম্য হচ্ছে কিনা। বাট ইভাপোরেটর তো -10 পর্যন্ত কাজ করছে না। আপনি তো চাচ্ছেন, আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে